আমাদের এখানে বিশাল ডিসপ্লেতে হচ্ছে আমরা হায়ার রেখেছি। পাশাপাশি আমরা কিন্তু হায়ারে আবার ন্যাশনাল সেলস অ্যাওয়ার্ড পেয়েছি। হায়ারের যেটা রাখা আছে এটা হচ্ছে হিট কুল এসি, হিট এন্ড কুল। মানে হচ্ছে এটা আপনি সামারে যেভাবে ব্যবহার করবেন উইন্টারও ব্যবহার করতে পারবেন, মানে এটা ঠান্ডা গরম দুইটাই আছে। এটা হচ্ছে আপনার টার্বোকুল। টার্বোকুলের হচ্ছে আমাদের কাছে 3টা সাইজ, 1 টন, 1.5 টন, 2 টন। হেভি ডিউটি পারফরম্যান্স মানে হচ্ছে এই আউটডোরটা যদি বাংলাদেশে তো আপনার গরম হয়তো 42 থেকে 40 ডিগ্রি তাপমাত্রা উঠে, যদি 54 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও আসে, তারপরে হচ্ছে আমাদের এই এসিটা ঠান্ডা করতে সক্ষম। পাশাপাশি এটা 15 মিটার এয়ার থ্রো করতে সক্ষম, মানে আপনার এসিটা বাতাস 15 মিটার পর্যন্ত যায় এটা। আচ্ছা আচ্ছা। তারপরে 1 মিনিট ইনস্ট্যান্ট চিল, মানে 1 মিনিটে আপনার রুমটা ঠান্ডা হয়ে যাবে। তারপর হচ্ছে সারা বাংলাদেশে আমরা ফ্রি ইনস্টলেশন করে দিচ্ছি। আপনার হায়ারের ইনভার্টারে যেমন সেলফ ক্লিন অপশনটা খুবই জনপ্রিয়, এটা সেলফ ক্লিন অপশনটা আছে, ইকো মোড সিস্টেমটা দেওয়া আছে। হায়ারে হচ্ছে আপনার 10 বছর কম্প্রেসার এবং কি 1 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি থাকবে। hey guys, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি কোথায় জানেন? একদম এসির একটা গোডাউনে, যেখান থেকে আপনারা বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের এসি কিনতে পারবেন। এখন কিন্তু গরমের সময়, রমজান চলে আসছে, অনেকেই চাচ্ছেন বাসা এবং অফিসের জন্য, রেস্টুরেন্টের জন্য এসি কিনবেন। একদম রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন। হায়ার, গ্রি এবং মিডিয়া ব্র্যান্ডের এসি কিন্তু রয়েছে। একদম যেখানে আমরা আসি এসির কিন্তু ভরপুর কালেকশন আছে, আসবেন খালি নিয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন। আমি যেখানে আছি নাফিসা ইলেকট্রনিক্স হচ্ছে ধানমন্ডি, একদম ল্যাবেড হাসপাতালের পাশের বিল্ডিংয়ে। আমি ভেতরে যাব, আপনাদেরকে দেখাবো আজকে এসির প্রাইস কতটা কম এবং কিভাবে আপনারা এসিগুলো কিনতে পারবেন, কোন কোন মডেল আপনি কিনতে চাচ্ছেন, সব কিছু নিয়ে আজকে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন এই যে দেখেন সবার প্রিয় পছন্দের ভাই সবুজ ভাই। সবুজ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, নাফিসা ইলেকট্রনিক্স, আমি যদি বলি যে আপনি তো এসির ব্যবসা করতেছেন অনেক দিন ধরে। নাফিসা ইলেকট্রনিক্স আপনি জানেন আমাদের সারা দেশব্যাপী একটি সুনাম রয়েছে। আমরা দীর্ঘদিন যাবত এসির ব্যবসা করে আসছি। ওকে, আমরা 2007 সাল থেকে আমরা এসি নিয়ে কাজ করছি। আমাদের আর এসির পাশাপাশি আমরা রেসিডেন্সিয়াল এসি, কর্পোরেট এসি, এখানেও আমরা এসি সাপ্লাই করে থাকি। ওকে, তো আমরা এসিতে আসলে বলতে পারেন যে মানে টপ টু বটম যা লাগবে এসির সবকিছুতে আমরা আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থানে আছি আর কি। ওকে, এসির বর্তমানে হচ্ছে কোন কোন ব্র্যান্ডটাকে আপনি বেশি ফোকাস দিচ্ছেন? এই মুহূর্তে দেশসেরা যে পপুলার ব্র্যান্ডগুলো আছে আমাদের কাছে, আমরা সবসময় পপুলার ব্র্যান্ডগুলো নিয়ে কাজ করি। আচ্ছা, পাশাপাশি আমরা যেই ব্র্যান্ডগুলোর আফটার সেলস এন্ড সার্ভিসটা ভালো, আমরা ওই ধরনের ব্র্যান্ডগুলো নিয়ে কাজ করি। আচ্ছা আচ্ছা। তো আমাদের কাছে পপুলার ব্র্যান্ড এই মুহূর্তে ধরেন হচ্ছে হায়ার, গ্রি, মিডিয়া, জেনারেল, তারপর হচ্ছে ডাইকিন, স্যামসাং, এই ধরনের ব্র্যান্ডগুলো নিয়ে আমরা এই মুহূর্তে কাজ করছি। ওকে, মানে এই ব্র্যান্ডগুলোর যে কোনো মডেল চাইলে আপনার কাছ থেকে নিতে পারবেন। এই ব্র্যান্ডগুলোর যে কোনো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আচ্ছা ভাই, আমি মূল ভিডিওতে যাওয়ার আগে দুইটা প্রশ্ন আপনার কাছ থেকে করতে চাই। সেটা হচ্ছে যে অনেকে আছে যে ভাই গরম পড়ছে, হঠাৎ করে একটা বিজনেস শুরু করছে, মানে এখন সিজনাল বিজনেস, হ্যাঁ এসি কিনতে পারবো, এসি ব্যবসা করব। হ্যাঁ, এই ব্যবসায়ীরা আসলে সিজনাল ব্যবসায়ী আমরা বলে থাকি যে আপনার হচ্ছে গরম উপলক্ষে ধরেন সামনে অনেক সিজনাল ব্যবসায়ী আসবে, তারা এসি নিয়ে কাজ করবে। মূলত তারা আসলে এসিতে তেমন কিছুই বোঝে না, হয়তো একটু সিজনালি একটু ব্যবসা করে ওরা বের হয়ে যাবে, এরকম চিন্তা ভাবনা। তো আমি আসলে আমার গ্রাহকদেরকে সবসময় একটা জিনিস বলি যে আপনি যেই শপ থেকে এসিটা কিনবেন, আপনি দেখবেন যে ওই শপটা তারা মূল এসির ব্যবসায়ী কিনা, তারা কতদিন যাবত এসির ব্যবসা করছে, কিংবা এই কথাগুলোর বলার একটা রিজন আছে। রিজনটা হচ্ছে যে আসলে একটা ভালো আপনার হচ্ছে অথেন্টিক শপে তার হচ্ছে দক্ষ টেকনিশিয়ান থাকবে, ইনস্টলেশন টিম থাকবে। এসি আসলে একটি সার্ভিস ওরিয়েন্টেড প্রোডাক্ট। অবশ্যই যেই প্রোডাক্টটা হচ্ছে ধরেন আপনার বাসায় যখন থাকবে, আপনি 5-7 বছর 10 বছর ব্যবহার করবেন। তো যদি আপনার প্রপারলি ইনস্টলেশন না হয়, তখন এসি অনেক ক্ষতি করে সে চলে আসবে টেকনিশিয়ান। আপনি হয়তো বুঝবেন না, চালাই দিয়ে আসবে, এটা 6 মাস পরে, 1 বছর পরে, 2 বছর পরে বারবার হচ্ছে গ্যাস লিক করবে, কিংবা কুলিংটা ঠিক মতো হবে না। তো এই জন্য আপনারা যেখান থেকে নেবেন অবশ্যই সিজনাল ব্যবসায়ী থেকে না। অনেকে কম, মানে হচ্ছে আরেকটা কথা কমন আমাদেরকে বলে যে ভাই আমার মুখ 2000 কম রাখছে, আপনি 2000 কম রাখেন। বিষয়টা আসলে এরকম হওয়া উচিত ছিল না, এরকম বলা উচিত ছিল যে ভাই আপনি আমাকে একজন দক্ষ টেকনিশিয়ান দিয়ে আমার এসিটা ইনস্টলেশন করে দেন, কারণ এটা আমার দীর্ঘদিন আমার বাসায় থাকতে হবে, এটা হচ্ছে আমি দীর্ঘদিন ব্যবহার করতে চাই, জিনিসটা ভালো হতে হবে, এই জিনিসটা ভালো হতে হবে। এরপরে অরিজিনাল প্রোডাক্ট কিনা, এই জিনিসটা যাচাই বাছাই করে নেওয়া। ঠিক আছে, বাজারে দেখেন নামে বেনামে অনেক ধরনের এসি বের হচ্ছে, আবার দুর্ঘটনাও ঘটতেছে। আচ্ছা, তো আসলে একটা জিনিস 5-10 হাজার টাকা কমের চাইতে আপনার জীবনের মূল্যটা কিন্তু অনেক বেশি। অবশ্যই এই জিনিসগুলো আমাদের আসলে লক্ষ্য করা উচিত। যেহেতু সামনে সামার সিজন আসতেছে, আমাদের এসি লাগবে। এসি এখন আসলে কোনো বিলাসিতার পণ্য না। আচ্ছা, এটা নিত্য প্রয়োজনীয় একটা জিনিস হয়ে গেছে। সেটাই।
ওকে, আমরা মূল ভিডিওতে যাব, এখন প্রাইসগুলো জানবো, এগুলোর কি কি ফ্যাসিলিটিস আপনি দিচ্ছেন, এগুলোর কোন কোন মডেল আছে আপনার কাছে, কিভাবে আপনি ইনস্টলেশন দিচ্ছেন, ঢাকার বাইরে কিভাবে দিচ্ছেন, সেটা নিয়ে কথা বলবো। সব কথাই আমরা এখন ভিডিওতে বলবো। তো আমরা আসলে আজকে মূলত আমাদের কাছে গ্রি, হায়ার এবং কি মিডিয়া, জেনারেল, শার্প এই ধরনের ব্র্যান্ডগুলো নিয়ে কাজ করি। তো আমরা স্পেশালি আজকে হচ্ছে হায়ার এসিতে আমরা হচ্ছে একটু বেশি ফোকাস দিব, সময় দিব, হায়ার নিয়ে আমরা একটু কথা বলবো। তো চলুন দর্শক, আমরা জেনে নিই এসি গুলোর প্রাইস এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে কি কি আর ফ্যাসিলিটিস আছে। তো সবুজ ভাই, তাহলে আমরা শুরুতেই হায়ার দেখাবো। হ্যাঁ, আমরা শুরুতেই হায়ার দিয়ে শুরু করতে পারি। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিশাল ডিসপ্লেতে হচ্ছে আমরা হায়ার রেখেছি। পাশাপাশি আমরা কিন্তু হায়ারে আবার ন্যাশনাল সেলস অ্যাওয়ার্ড পেয়েছি। ও, আপনি জানেন কিনা আমি জানি না। হ্যাঁ, না জানি না। ন্যাশনাল সেলস অ্যাওয়ার্ড পেয়েছি, আমরা গ্রিতেও অ্যাওয়ার্ড পেয়েছি। আচ্ছা, তো আমাদের কাছে আমরা হায়ার এখান থেকে দেখাই। এটা হচ্ছে আমাদের এখানে একটা হায়ার যেটা রাখা আছে, এটা হচ্ছে হিট কুল এসি, হিট এন্ড কুল। আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে এটা আপনি সামারে যেভাবে ব্যবহার করবেন উইন্টারও ব্যবহার করতে পারবেন। ওকে, মানে এটা ঠান্ডা গরম দুইটাই আছে। পাশাপাশি আপনার হচ্ছে এটাতে হাইপার পিসিবি দেওয়া আছে, ওয়াইড ভোল্টেজ অপারেশনটা দেওয়া আছে, যার কারণে ভোল্টেজ উঠানামা করলেও হচ্ছে আসলে আপনার এসিটিতে কোনো ক্ষতি করবে না। ওকে, আসলে আমরা আজকে হায়ার নিয়ে বেশি বলার একটা রিজন আছে। আমি যে জিনিসটা হচ্ছে কি, হায়ার এই মুহূর্তে বাংলাদেশে মানে পপুলার, মানে একদম জনপ্রিয় শীর্ষে উঠে গিয়েছে। আচ্ছা আচ্ছা, যার কারণ হচ্ছে এর কোয়ালিটি, ফিচার্স, আফটার সেলস এন্ড সার্ভিস। তারা হচ্ছে আপনার প্রত্যেকটা কাস্টমারের কলকে খুবই গুরুত্ব সহকারে দেখে। আচ্ছা, যে আপনার একটা এসি কেনার পরে কোনো প্রবলেম হলে ওরা হচ্ছে দ্রুত এটা সমাধান করে দেওয়ার চেষ্টা করে। যার কারণে আমরাও আমাদের রেপুটেশনের স্বার্থে আমরা হচ্ছে এই ধরনের ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করছি এই মুহূর্তে। ওকে ওকে, তো আমরা এদিকে চলে আসি। আমাদের ডিসপ্লেতে আসলে এগুলা সবগুলাই রাখা আছে। হায়ারের অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। আচ্ছা, ইনভার্টারের হচ্ছে আপনার অনেকগুলো ভ্যারিয়েন্ট, সেগুলো হচ্ছে ক্লিন কুল, এনার্জি কুল, এবং প্রিমিয়াম সিরিজের মধ্যে হচ্ছে ইউভি কুলটা দেওয়া যাবে, আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। তো আমাদের কাছে যেটা আছে ডিসপ্লেতে, এটা হচ্ছে আপনার টার্বোকুল। টার্বোকুল, হ্যাঁ, টার্বোকুলের হচ্ছে আমাদের কাছে 3টা সাইজ, 1 টন, 1.5 টন, 2 টন। আচ্ছা, ঠিক আছে। টার্বোকুলের একটা স্পেশালিটি আছে। এটা দেখেন, নন ইনভার্টার এসি হওয়ার সত্ত্বেও এরা এমন কিছু ফিচার্স রেখেছে যেটা অন্য কোনো ব্র্যান্ডের ইনভার্টারেও নেই। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টার্বোকুল। আপনি দেখেন এখানে হচ্ছে আপনার হেভি ডিউটি পারফরমেন্স, মানে হচ্ছে এই আউটডোরটা যদি বাংলাদেশে তো আপনার গরম হয়তো 42 থেকে 44 ডিগ্রি তাপমাত্রা উঠে, যদি 54 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও আসে, তারপরে হচ্ছে আমাদের এই এসিটা চলবে, মানে চলতে সক্ষম, ঠান্ডা করতে সক্ষম। ওকে, পাশাপাশি এটা 15 মিটার এয়ার থ্রো করতে সক্ষম, মানে আপনার এসিটা বাতাস 15 মিটার পর্যন্ত যায় এটা। আচ্ছা আচ্ছা, তারপরে 1 মিনিট ইনস্ট্যান্ট চিল, মানে 1 মিনিটে আপনার রুমটা ঠান্ডা হয়ে যাবে। পাশাপাশি হাই কোয়ালিটি ফিল্টার দেওয়া আছে। তারপর হচ্ছে আপনার 100% কভার, যেটার কারণে আপনার এসিটা দীর্ঘদিন চালালেও এটার কোনো আপনার লিকেজ হবে না। ওকে, পাশাপাশি R32 গ্যাস, ঠিক আছে। তারপর হচ্ছে সারা বাংলাদেশে আমরা ফ্রি ইনস্টলেশন করে দিচ্ছি। ওকে, এরপরে হচ্ছে আমরা ইনভার্টার দেখাই। ইনভার্টার হচ্ছে আমাদের এটা হচ্ছে এনার্জি কুল, ক্লিন কুল, ঠিক আছে। এগুলোরও 1 টন, 1.5 টন, 2 টন সাইজটা আমাদের কাছে अवेलेबल হবে। আচ্ছা, এগুলোর আসলে ফিচার্স কাস্টমাররা এখন মোটামুটি সবাই জানে। আসলে আপনার হায়ারের ইনভার্টারে যেমন সেলফ ক্লিন অপশনটা খুবই জনপ্রিয়, এটা সেলফ ক্লিন অপশনটা আছে। তারপরে হচ্ছে আপনার ইকো মোড সিস্টেমটা দেওয়া আছে। আচ্ছা, হ্যাঁ। তো এগুলো হচ্ছে আমরা প্রাইসগুলো বলে দেই। প্রাইসগুলোর জন্য আসলে আমরা টার্বোকুল দিয়ে শুরু করি। 1 টনের প্রাইস হচ্ছে আমাদের 37,900 টাকা। আচ্ছা আচ্ছা, 1 টনের প্রাইস হচ্ছে 37,900 টাকা। 1.5 টনের প্রাইস হচ্ছে 47,900 টাকা। এটা হচ্ছে নন ইনভার্টার সিরিজটা। আচ্ছা আচ্ছা, আর 2 টনের প্রাইস হচ্ছে 58,900 টাকা। ওকে। আর আরেকটা জিনিস আমি বলি, এখন কিন্তু প্রাইস উঠানামা করছে। তো আমাদের এই অফারটা থাকবে হচ্ছে 10 দিনের জন্য। ওকে, হ্যাঁ, যখন হচ্ছে আপনার আপডেট প্রাইস জানার জন্য আমাদেরকে সরাসরি ফোন কল করে জেনে নেবে কাস্টমার। আচ্ছা আচ্ছা, প্রাইস কম বেশি হতে পারে। ওকে, সরাসরি হচ্ছে আপডেট প্রাইসের জন্য ফোন করলে সবচেয়ে ভালো হয়। আর আমাদের ইনভার্টার সিরিজের মধ্যে এনার্জি কুল এবং ক্লিন কুলের প্রাইসটা সেম থাকবে। আমাদের এনার্জি কুলের 1 টন আর ক্লিন কুলের 1 টনের প্রাইস হচ্ছে 46,900 টাকা। আচ্ছা আচ্ছা, আর 1.5 টনের প্রাইস হচ্ছে 60,900 টাকা। ওকে। আর 2 টনের প্রাইস হচ্ছে 73,900 টাকা। আচ্ছা। তারপরে হায়ারের আরেকটা হচ্ছে ইউবি কুল, যেটা হচ্ছে সবচেয়ে বেশি প্রিমিয়াম সিরিজ। ঠিক আছে। প্রিমিয়ামের মধ্যে এটা হচ্ছে আপনার, এটাতে আপনার পাবেন হচ্ছে এই সব ধরনের ফিচার্স এটাতে থাকবে, বাকিগুলো যা আছে এক্সট্রা করে এটাতে ওয়াইফাইটা পাবেন। আচ্ছা, ওয়াইফাইতে যেটা সুবিধা হচ্ছে, আপনার ধরেন প্রচন্ড গরমে আপনি আপনার রুমে ঢুকবেন, এসিটা 15 মিনিট আগে অন করে আপনি আপনার বাসায় ঢুকবেন। আচ্ছা, মানে সরাসরি আপনি একটা কুলিং রুম, ঠান্ডা রুম আপনি পেয়ে গেলেন, পেয়ে যাচ্ছি। হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে এটাতে আপনার আরেকটা খুবই, এটাকে আমরা ভাইরাস কিলারও বলে থাকি। এটাতে হচ্ছে আল্ট্রাভায়োলেট লাইট ইউজ করা হয়েছে, যার কারণে আপনার হচ্ছে ঘরের বাতাসের সাথে থাকা যত ধরনের ভাইরাস জীবাণু আছে সে সম্পূর্ণ ক্লিন করে ফেলে। আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে ইউবিকুল। ইউবিকুলের প্রাইস হচ্ছে আমাদের কাছে
65,900 টাকা। আচ্ছা, অনলি 65,900 টাকা। এটা শুধু আমি ডিসকাউন্ট প্রাইসটা বলেছি, এগুলো এমআরপি আরো অনেক বেশি, হ্যাঁ। আর হিট কুলের প্রাইসটাও বলে দেই, হিট কুলের প্রাইস হচ্ছে 63,900 টাকা। আচ্ছা, 63,900 টাকা। সারা বাংলাদেশ আমরা ফ্রি ইনস্টলেশন করে দিচ্ছি। ওকে, সারা বাংলাদেশ ফ্রি ইনস্টলেশন। আচ্ছা, এরপরে আমাদের কাছে দেখতে পাচ্ছেন মিডিয়াটাও ডিসপ্লে করা আছে। মিডিয়ারও 1 টন 1.5 টন 2 টন ইনভার্টার এবং কি নন ইনভার্টারটা দেওয়া যাবে। আচ্ছা, আমাদের কাছে গ্রিও হচ্ছে আপনার অ্যাভেলেবেল আছে সবগুলো মডেল। আচ্ছা, হ্যাঁ, তো গ্রিতেও আমরা এই মুহূর্তে খুব ভালো প্রাইস রেখেছি। গ্রি নন ইনভার্টার আমাদের কাছে হচ্ছে এমইউ, এক্সিএম, এনএফএ এই ধরনের মডেলগুলো থাকবে। তো এগুলোরও প্রাইস গুলো আমরা বলে দেই, কাস্টমার আসলে লং ভিডিও চাইতে প্রাইস গুলো আগে শুনতে চায়। সেটাই। এটার 1 টনের প্রাইস হচ্ছে আমাদের কাছে 46,900 টাকা। আচ্ছা, নন ইনভার্টার। আর নন ইনভার্টার 1.5 টনের প্রাইস হচ্ছে 57,900 টাকা। ওকে। আর 2 টনের প্রাইস হচ্ছে 67,900 টাকা। আচ্ছা। এবার ইনভার্টারে আসি আমরা। ইনভার্টার আমাদের 1 টনের প্রাইস হচ্ছে 51,900 টাকা। ওকে। সেটা মডেল XFB, XPUB যে কোনো একটা মডেলেই আপনি নিতে পারবেন, সেম প্রাইস থাকবে। ওকে। 1.5 টনের প্রাইস হচ্ছে আমাদের কাছে 68,900 টাকা। ওকে। আর 2 টনের প্রাইস হচ্ছে 78,900 টাকা। আচ্ছা। আর এগুলো ইনভার্টারে হচ্ছে আপনার 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 1 বছরের স্পেয়ার পার্টস গ্যারান্টি থাকবে। হায়ারে হচ্ছে আপনার 10 বছর কম্প্রেসার এবং কি 1 বছর স্পেয়ার পার্টস এর গ্যারান্টি থাকবে। আচ্ছা, এই তো হচ্ছে গ্রি এবং হায়ার দেখাই দিলাম। জি। এরপরে আমরা মিডিয়ার প্রাইসটা বলে যাব। হ্যাঁ, মিডিয়াতে হচ্ছে আমাদের এই মুহূর্তে নন ইনভার্টারের 1 টন প্রাইস হচ্ছে 35,900 টাকা। ওকে। এটা একটু রিজনেবল প্রাইসের রেঞ্জের মধ্যে যারা চাচ্ছে তাদেরকে এটা দেওয়া যাবে। আচ্ছা। আর হচ্ছে আপনার 1.5 টনের প্রাইস হচ্ছে 46,900 টাকা। আচ্ছা। আর 2 টনের প্রাইস হচ্ছে 58,900 টাকা। ওকে, সুন্দর। আচ্ছা, এই পাশে যদি আমরা যাই আর কিছু, এই পাশে আমাদের আপকামিং স্যামসাং এর এসি গুলো আমাদের মার্চে আসবে। পাশাপাশি ডাইকিন গুলো আমাদের হচ্ছে অ্যাভেলেবেল হবে। তবে সেটা আপনার এই মার্চ মাসের হয়তো মাঝামাঝির দিকে আমরা এসি গুলো পেয়ে যাব। পাশাপাশি আমরা টিভি নিয়েও কাজ করি। আচ্ছা। আমাদের কাছে হায়ারের টিভি আছে, স্যামসাং এর টিভি আছে, আপনার হচ্ছে শাওমি ব্র্যান্ডের টিভি আছে। আচ্ছা। ওকে, তো টেলিভিশনও নিতে পারবেন এখান থেকে। আর এসি তো আছে, এসির একটা হিউজ কালেকশন আছে। সবচেয়ে বড় কথা, এখন যেহেতু আসলে সামার, প্রচন্ড পরিমাণ গরম পড়তেছে, রোজা চলে আসছে। তো রোজার মধ্যে কিন্তু আসলে রোজা থেকে সারাদিন অনেক গরমে, এই হিটে কিন্তু অনেকের অনেক ধরনের অসুস্থতাও তৈরি হয়ে যাবে। তো সবাইকে বলবো আসলে যারা এসি কিনতেছেন একটু আগে ভাগে। আমি আরেকবার এই কথা আবার রিপিট করি আপনার মাধ্যমে, যে আপনারা যেখান থেকে এসি কিনবেন অবশ্যই হচ্ছে আপনি একটা অথেন্টিক শপ কিনা, অরিজিনাল প্রোডাক্ট কিনা, প্রোডাক্টের হচ্ছে আপনার মডেল, সিরিয়াল নাম্বারটা আপনার হচ্ছে মিলিয়ে দেখবেন। কারণ হচ্ছে এখন কিন্তু মানুষ অনেক বেশি প্রতারিত হচ্ছে, স্বাভাবিক। কারণ 1-2 হাজার টাকা কমের জন্য অনেকে হচ্ছে, ওই যে আমি বললাম যে সিজনাল ব্যবসায়ী, আবারও কথাটা বলতেছি যে সিজনাল ব্যবসায়ী থেকে কখনো এসি নেবেন না। যার কাছ থেকে নেবেন তার নিজস্ব টিম আছে কিনা, তার সাথে কোম্পানির কতটুকু আন্ডারস্ট্যান্ডিং আছে, আপনি পরবর্তী সার্ভিসটা ভালো পাবেন কিনা, এই জিনিসগুলো এনশিওর হয়ে আপনি হচ্ছে প্রোডাক্টটি ক্রয় করবেন। ওকে, তো চমৎকার ভাই। এখন আপনি আমাকে বলবেন যে ধরেন হায়ার এবং গ্রি এগুলো তো সব হোম সার্ভিস নাকি? জি, এগুলো হোম সার্ভিস, মানে বাসায় গিয়ে সার্ভিস করে দিবে। এগুলো হচ্ছে আপনি এসে সার্ভিস মানে নিয়ে যেতে হবে না। আপনি হচ্ছে জাস্ট ফোন করবেন, ফোন করার সাথে সাথে ওরা হচ্ছে আপনার বাসায় আসবে। আর যদি কোনো কারণে তারা দেরি করে আমাদেরকে সরাসরি বলবেন, কারণ কোম্পানির সাথে আমরা বিগ কোয়ান্টিটি নিয়ে কাজ করি, আমাদের সার্ভিসটা খুব দ্রুত তারা দেওয়ার চেষ্টা করবে। আমরা চাই যে আমাদের গ্রাহক সবার আগে সার্ভিসটা পাক। এই জন্য আমরা যে কোনো সমস্যা হলে আমাদেরকেও সরাসরি কল করতে পারেন। আমরা এই আপনার সার্ভিস পাওয়া দেওয়ার ব্যাপারে আমরা যথেষ্ট সহযোগিতা করবো। আমাদের নিজস্ব টিম থাকে, আমরা প্রয়োজনে আমাদের টিম দিয়ে সাপোর্ট দিব। আচ্ছা। ওকে, তো চমৎকার দর্শক, যারা নিতে চান এসি অবশ্যই সরাসরি এসে নিতে পারবেন। তাদের অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ঢাকার বাইরে যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, একদম বাসায় গিয়ে ইনস্টলেশন সহ কিন্তু আপনাকে তারা করে দিবে। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।